প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো সবাই। আজকে আমি নবম দশম শ্রেণী, বিশেষ করে দশম শ্রেণী এবং নবম শ্রেণীর কানেক্টরসের ক্লাস নেব। কানেক্টরস তোমাদের 10 দাগে আসে, ইংরেজি দ্বিতীয় পত্র কানেক্টরস তোমাদের 10 দাগে আসে। 10 দাগে 5টা শূন্যস্থান থাকে, 5টা কানেক্টরস বসাতে হয়, মানে কনজাংশন বসিয়ে ওই কানেক্টরসগুলো বা শূন্যস্থানগুলো পূরণ করতে হয়। তো 5টা পূরণ করতে পারলে তোমাদের 5 নম্বর। তো আচ্ছা, আজকে আমরা কানেক্টরের ক্লাস করবো। ওকে, কানেক্টরস করার আগে আমাদের এই কনজাংশনগুলো মনে রাখতে হবে। এই কনজাংশনগুলো যদি আমরা মুখস্থ করতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আমাদের কানেক্টরস কখনো ভুল হবে না, 5-এ 5 সব সময় পাবো। তো ভালো করে খাতা কলমে এগুলো লিখে রাখবে এবং অবশ্যই মুখস্থ করবে, ঠিক আছে? যেমন আমি কিছু কানেক্টরস লিখেছি, আর মূলত এই কানেক্টরসগুলো সবসময় থাকে, এর বাইরে থাকে না। তো এগুলো আমরা অবশ্যই মুখস্থ করব। অ্যান্ড, এবং, অর, অথবা, বাট, কিন্তু, দো, অলদো দুটা যেটে বসাও অর্থ একই, যদিও, সিমিলারলি একইভাবে, স্পেশালি বিশেষভাবে, অ্যাজ এ রেজাল্ট ফলে বা যার ফলে, সো দেয়ারফর একই অর্থ বের করে, তাই, সুতরাং, অন দ্য কন্ট্রারি অপরদিকে, দ্যাট যে, দেন তারপর, ইনস্টিড পরিবর্তে, হাউ এভার যাই হোক, হোয়েন অথবা হোয়াইল যখন, বেসিক্যালি প্রধানত, সিন্স অ্যাজ যেহেতু অথবা কারণ, ইফ যদি এটা শর্ত সাপেক্ষে বসে যদি, হ্যান্স সেহেতু অথবা অতঃপর, আইদার অর হয় এটা না হয় ওটা, নট অনলি বাট অলসো শুধু এটাও না ওটাও, বা শুধু ও না ও, এরকম অর্থ প্রকাশ করে। নাইদার নর এটাও না ওটাও না, আইদার অর মানে হয় এটা না হয় ওটা, নাইদার নর মানে এটাও না ওটাও না, বোথ ডট ডট অ্যান্ড মানে উভয়টাকে প্রকাশ করে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, অ্যাকর্ডিংলি তদনুসারে, বিসাইড অথবা মোরওভার মানে তাছাড়া, দাস এভাবে অথবা এভাবে, কনসিকুয়েন্টলি ফলে, অ্যাট দ্য সেম টাইম একই সময়ে, রেদার বরং, বিকজ কারণ। আমি আবার এগুলো রিপিট করছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং উচ্চারণগুলো ক্লিয়ার হয়। অ্যান্ড এবং, অর অথবা, বাট কিন্তু, দো অলদো যদিও, সিমিলারলি একইভাবে, স্পেশালি বিশেষভাবে, অ্যাজ এ রেজাল্ট ফলে বা যার ফলে, সো অথবা দেয়ারফর তাই অথবা সুতরাং, অন দ্য কন্ট্রারি অপরদিকে, দ্যাট যে, দেন তারপর, ইনস্টিড পরিবর্তে, হাউ এভার যাই হোক, হোয়েন হোয়াইল যখন, বেসিক্যালি প্রধানত, সিন্স অথবা অ্যাজ যেহেতু অথবা কারণ, ইফ যদি শর্ত সাপেক্ষে, হ্যান্স সেহেতু অথবা অতঃপর, আইদার অর হয় এটা না হয় ওটা, হয় এটা অথবা ওটা, নট অনলি বাট অলসো শুধু এটাও না ওটাও, নাইদার নট এটাও না ওটাও না, বোথ ডট ডট অ্যান্ড উভয়ই, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, অ্যাকর্ডিংলি তদনুসারে, বিসাইড অথবা মোরওভার তাছাড়া, দাস এভাবে, কনসিকুয়েন্টলি ফলে, অ্যাট দ্য সেম টাইম একই সময়, রেদার বরং, বিকজ কারণ। আশা করি এই কনজাংশনগুলো তোমরা খাতায় লিখে রাখবে, মুখস্থ করবে এবং এগুলো মনে রাখলে আমি আবার বলছি যে তোমরা কানেক্টরসে কখনোই ভুল করবে না, 5-এ 5 পাবে। এখন আমি উদাহরণে চলে যাব। আচ্ছা, এখন আমি একটা প্যাসেজের মাধ্যমে উদাহরণের মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কী বলবে। আমরা প্রথমে প্যাসেজটা পড়ি। We know that trees are essential for all kinds of creatures. We know that আমরা জানি trees are essential গাছ অপরিহার্য বা উপকারী for all kinds of creatures সব ধরনের প্রাণীগুলোর জন্য। creatures মানে প্রাণীকুল। They give us not only food এরা শুধু আমাদের খাবারই দেয় না, ড্যাশ অক্সিজেন মানে কি তারা শুধু আমাদের খাবারই দেয় না, অক্সিজেনও দেয়। They protect us from natural calamities তারা আমাদেরকে কি করে প্রোটেক্ট করে, রক্ষা করে, ফ্রম ন্যাচারাল ক্যালামিটিস ন্যাচারাল মানে প্রাকৃতিক, ক্যালামিটিস দুর্যোগ, তারা আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। দে আর কল্ড দ্য সেভিয়ার অফ আওয়ার এনভায়রনমেন্ট, দে আর কল্ড তাদেরকে বলা হয় দ্য সেভিয়ার মানে হচ্ছে ত্রাণকর্তা, দ্য সেভিয়ার অফ আওয়ার এনভায়রনমেন্ট তাদেরকে বলা হয় আমাদের পরিবেশের ত্রাণকর্তা।
ড্যাশ মেনি পিপল আর নট অ্যাওয়ার অফ দিস, অনেক মানুষই এই সম্পর্কে সচেতন নয়। দে কাট ডাউন ট্রিজ র্যান্ডমলি, তারা এলোপাতাড়ি বা এলোমেলোভাবে গাছ কাটে। ড্যাশ ফরেস্ট ল্যান্ডস আর শ্রিঙ্কিং, এভাবে কি এর কারণে কি বনভূমি শ্রিঙ্কিং মানে কমে যাচ্ছে বা সংকুচিত হচ্ছে। ড্যাশ পিপল গো অন কাটিং, মানুষ যদি মানে গাছ কাটতে থাকে, ডাউন ট্রিজ যদি গাছ কাটে, there one day there will be no trees left for us, one day একদিন there will be no trees, কোনো গাছ থাকবে না বাকি left for us। তারা যদি এভাবে গাছ কাটতে থাকে তাহলে একটা সময় আমাদের জন্য আর কোনো গাছ বাকি থাকবে না। তাহলে কি দাঁড়ালো আমরা করি, we know that, আমরা জানি trees are essential for all kinds of creatures, they give us not only food, তো not only নিয়ম করছে, not only থাকলে আমরা কি শূন্যস্থানে, যদি শূন্যস্থানের পাশে কি বসাবো, but also they give us not only food, তারা আমাদের শুধু খাবার দেয় না, কি দেয়, but also oxygen, but also oxygen। তারপর they protect us from natural calamity, তারা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। ড্যাশ they are called the savior of our environment, সেজন্য তাদেরকে বলা হয় আমাদের পরিবেশের ত্রাণকর্তা, সেজন্য বা তাই মানে সো। আর একটা জিনিস খেয়াল করবা, এর কমা আছে, সো এর পরে কমা বসে, সো দে আর কল্ড দ্য সেভিয়ার অফ আওয়ার এনভায়রনমেন্ট, তাদের সেজন্য বা তাই তাদেরকে বলা হয় আমাদের পরিবেশের ত্রাণকর্তা। সি নাম্বার, ড্যাশ মেনি পিপল আর নট অ্যাওয়ার অফ ইট, কি বুঝতে পারে, কিন্তু অনেক মানুষ এই ব্যাপারে সচেতন নয়, কিন্তু বাট মেনি পিপল আর নট অ্যাওয়ার অফ দিস, কিন্তু অনেক মানুষ এই ব্যাপারে সচেতন না। দে কাট ডাউন ট্রিজ র্যান্ডমলি, তারা এলোমেলোভাবে গাছ কেটে ফেলে। ড্যাশ ফরেস্ট ল্যান্ডস আর শ্রিঙ্কিং, মানে তাদের গাছ কাটার ফলে কি বনভূমি, ফরেস্ট ল্যান্ড বনভূমি কি শ্রিঙ্কিং সংকুচিত হচ্ছে। তাহলে দ্যাট ইজ ওয়াই, সেই কারণে দ্যাটস ওয়াই অথবা দ্যাট ইজ ওয়াই বা আমরা অ্যাজ এ রেজাল্ট বসাতে পারি, ফলে এখানে দ্যাট ইজ ওয়াই এর পরিবর্তে আমরা অ্যাজ এ রেজাল্ট বসাতে পারি। দ্যাট ইজ ওয়াই সেই কারণে অথবা অ্যাজ এ রেজাল্ট যার ফলে ফরেস্ট ল্যান্ড আর শ্রিঙ্কিং বনভূমি সংকুচিত হচ্ছে। ড্যাশ পিপল গো অন কাটিং ডাউন ট্রিজ, এখানে কি মিলে, যদি মানুষ এভাবে গাছ কাটতে থাকে একদিন আমাদের জন্য আর কোনো গাছই বাকি থাকবে না। তাহলে যদি ইফ, তাহলে কি দাঁড়াবে, ইফ পিপল গো অন কাটিং ডাউন ট্রিজ ওয়ান ডে দেয়ার উইল বি নো ট্রিজ লেফট ফর আস, যদি মানুষ এভাবে গাছ কাটতে থাকে একদিন আমাদের জন্য আর কোনো গাছ বাকি থাকবে না। আশা করি এই উদাহরণটা যদি বুঝতে পারছো তোমরা যে কত সহজে আমরা ওই কনজাংশনগুলো যদি মুখস্থ করতে পারি আমরা এই কী বলে কানেক্টরসটা আমরা পূরণ করতে পারি। ঠিক আছে, আমরা এখন দ্বিতীয় উদাহরণ করবো, দ্বিতীয় একটা প্যাসেজ থেকে আবার দ্বিতীয় একটা উদাহরণ করবো। যেমন ড্যাশ আই ওয়ার রিচ ম্যান, আমি চলে এমনি অর্থ অনুসারে কী চলে আসে, আমি যদি ধনী হতাম, যদি চলে আসে। ড্যাশ আই ওয়ার রিচ ম্যান আই উড হেল্প আদার্স, মানে যদি আমি ধনী হতাম আমি অন্যদেরকে সাহায্য করতাম। পিপল লিভিং আন্ডার পভার্টি লাইন, দারিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করে, হ্যাজ দ্য হোপ অফ বেটার ডেজ, তাদের একটা কী স্বপ্ন থাকে, ভালো একটা বা সুদিনের একটা আশা থাকে। ড্যাশ দে ডু নট গেট দ্যাট ড্যাশ দে ড্রিম অফ, কিন্তু তারা যেটা স্বপ্ন দেখে সেটা পায় না। ড্যাশ দে ডু নট গেট, তারা পায় না। ড্যাশ দে ড্রিম অফ, তারা যেটা স্বপ্ন দেখে। দেয়ার কন্ডিশন, ড্যাশ দেয়ার কন্ডিশন অবস্থা, তাদের অবস্থা ইজ গেটিং ফ্রম ব্যাড টু ওর্স, তাদের অবস্থা দিন দিন কী হচ্ছে, খারাপ। ফ্রম ব্যাড টু ওর্স মানে খারাপ থেকে আরও খারাপ হচ্ছে। ব্যাডের comparative form হচ্ছে ওর্স। দ্য অনলি থিং ড্যাশ দে নিড ইজ নাথিং বাট এডুকেশন, তাদের যে জিনিসটি দরকার সেটা হচ্ছে শিক্ষা ছাড়া আর কিছুই না। আমি এটা আবার পড়ছি। ড্যাশ আই ওয়ার রিচ ম্যান আই উড হেল্প আদার্স, আমি যদি ধনী হতাম তাহলে আমি অন্যদের সাহায্য করতাম। পিপল লিভিং আন্ডার পভার্টি লাইন, মানুষ যারা দারিদ্র সীমার নিচে থাকে বা বসবাস করে, হ্যাজ দ্য হোপ অফ বেটার ডেজ, তাদের সুদিনের একটা আশা থাকে যে তাদের দিন এক সময় ভালো হবে। ড্যাশ দে ডু নট গেট, তারা পায় না। ড্যাশ দে ড্রিম অফ, যেটা তারা স্বপ্ন দেখে।
ড্যাশ দেয়ার কন্ডিশন ইজ গেটিং ফ্রম ব্যাড টু ওর্স, তাদের কি অবস্থাটা আসলে ওইটা না হয় দিন দিন খারাপের থেকে আরও খারাপ হচ্ছে। দ্য অনলি থিং ড্যাশ, একটা মাত্র জিনিস যে তাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষা ছাড়া আর কিছুই নয়। এবার আমরা উত্তরগুলো করি, শূন্যস্থান মিলে করি। ড্যাশ আই ওয়ার রিচ ম্যান, অর্থের সাথে মিলে যায় কি ইফ আই ওয়ার রিচ ম্যান। ইফ আই ওয়ার রিচ ম্যান, যদি আমি একজন ধনী হতাম, আই উড হেল্প আদার্স, আমি অন্যদের সাহায্য করতাম। পিপল লিভিং আন্ডার পভার্টি লাইন, দারিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করে, হ্যাজ দ্য হোপ অফ বেটার ডেজ, তাদের সুদিনের একটা আশা থাকে। ড্যাশ দে ডু নট গেট, কিন্তু বাট, কিন্তু তারা পায় না, যেটা তারা স্বপ্ন দেখে, যেটা বা যেটা যেটা কি দিয়ে আসে, দ্যাট বা হোয়াট, কিন্তু তারা সেটা পায় না যেটা তারা স্বপ্ন দেখে। বাট দে ডু নট গেট হোয়াট দে ড্রিম অফ। ড্যাশ দেয়ার কন্ডিশন ইজ গেটিং ফ্রম ব্যাড টু ওর্স। ড্যাশ, তো তাদের অবস্থা ভালো কি হবে, বরং তাদের অবস্থা দিন দিন আরো খারাপ থেকে খারাপ হচ্ছে। বরং ইংরেজি কি আমরা কি শিখেছিলাম, বরং ইংরেজি হচ্ছে রেদার। রেদার দেয়ার কন্ডিশন ইজ গেটিং ফ্রম ব্যাড টু ওর্স, বরং তাদের অবস্থা দিন দিন আরো খারাপ থেকে খারাপ হচ্ছে। দ্য অনলি থিং ড্যাশ দে নিড, তাদের একটা মাত্র জিনিস যেটা তাদের দরকার, যেটা যা দ্যাট, তাদের একটাই জিনিস যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা ছাড়া আর কিছুই না। তাহলে এভাবে তোমরা প্র্যাকটিস করো, বিশেষ করে বোর্ডগুলো 2019, 18, 17 এগুলো প্রত্যেকটা বোর্ড প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ তোমরা কমন পাবা এবং তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। আর বিশেষ করে প্রথমে আমি যে কনভেনশনগুলো তোমাদের লিখে দিয়েছি এগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে মুখস্থ করবে। এগুলো যদি তোমাদের অর্থ সহ মুখস্থ থাকবে, ইনশাআল্লাহ কখনোই তোমরা কানেক্ট করে শিখবে, অবশ্যই 5-এ 5 পাবে। আর যদি ক্লাসটা কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়, এটা আবার রিপিট করে দেবে। ঠিক আছে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।